বিয়লির খবরলৈ স্বাগতম। আৰু ষ্টুডিঅত মই পাপৰি। ব্ৰেকিং নিউজ, দুখন ৰাজ্যৰ বিধানসভা নিৰ্বাচনৰ দিন ঘোষণা কৰা হৈছে। হাৰিয়ানাত 1 অক্টোবৰত নিৰ্বাচনৰ ভোটগ্ৰহণ, 90খন আসন বিশিষ্ট হাৰিয়ানা বিধানসভা। জম্মু কাশ্মীৰত 3টা পৰ্যায়ত ভোটগ্ৰহণ, 18-25 ছেপ্টেম্বৰ, 1 অক্টোবৰত ভোটগ্ৰহণ। জম্মু কাশ্মীৰত প্ৰথম পৰ্যায়ত 24টা সমষ্টিত ভোটগ্ৰহণ, দ্বিতীয় পৰ্যায়ত 26টা সমষ্টিত হ'ব ভোটগ্ৰহণ, তৃতীয় পৰ্যায়ত 40টা সমষ্টিত হ'ব ভোটগ্ৰহণ। সংবিধানৰ 370 অনুচ্ছেদ বাতিলৰ পাছত জম্মু কাশ্মীৰত প্ৰথম নিৰ্বাচন, 4 অক্টোবৰত 2 ৰাজ্যৰ নির্বাচনের ভোট গণনা নির্বাচন আয়োগে ঘোষণা করলে দিন। আকো এবার কইছো যে দুখন রাজ্যের বিধানসভা নির্বাচনের দিন ঘোষণা করা হয়েছে। হারিয়ানাত 1 অক্টোবৰত নির্বাচনের ভোট গ্রহণ, 90খন আসন বিশিষ্ট হারিয়ানা বিধানসভা। জম্মু কাশ্মীরত 3টা পর্যায়ত ভোট গ্রহণ, 18-25 ছেপ্টেম্বৰ, 1 অক্টোবৰত ভোট গ্রহণ। জম্মু কাশ্মীরত প্রথম পর্যায়ত 24টা সমষ্টিত ভোট গ্রহণ, দ্বিতীয় পর্যায়ত 26টা সমষ্টিত হব ভোট গ্রহণ, তৃতীয় পর্যায়ত 40টা সমষ্টিত হব ভোট গ্রহণ। সংবিধানের 370 অনুচ্ছেদ বাতিলের পাছত জম্মু কাশ্মীরত প্রথম নির্বাচন, 4 অক্টোবৰত 2 রাজ্যের নির্বাচনের ভোট গণনা নির্বাচন আয়োগে ঘোষণা করলে দিন। 20th of August, just the next day of the Amarnath Yatra being complete, the 19th would be the date of notification for the first phase, nominations till 27th, the scrutiny on the next day 28th, and date of poll will be 18th of September, and it's a Wednesday. We are also keeping that in mind, not keeping Fridays and Mondays to give a longer holiday spell. Second phase would be on 29th of August, and the statutory period of nominations and all, poll being on 25th of September. And phase 3, nomination on 5th of September, and every voting finishing on 1st of October. So, counting would be on 4th of October, and everything would be over, bind up on 6th of October. We can show you the map also. It's how the scheduling is being done. The yellow portion is first. The yellow portion would have the districts of Kishtwar, Ramban, Doda, on this side, Jammu side, and Anandnag, Pulwama, Shofian, and Kulgaon in the valley. The second phase would be Gandhabal, Srinagar, Badgaon in the valley side, and on the Jammu side, Poonch, Rajouri, and Riyasi. And then the forces move up, so North Kashmir, in the upper ridges, and also the Jammu and Udhampur, Samba and the Katua region. This is what would be the schedule there. If we come to the schedule of Haryana, Haryana would be in the last phase, exactly coinciding with the third phase of J&K. नॉमिनेशन बीइंग ऑन 5th of September। यहाँ लोगों की अपनी हुकूमत थी नहीं और उसका खमियाजा भी हमने भुगता है। आज चलिए देर आए दुरुस्त आए, इलेक्शन कमीशन के तरफ से 3 फेजेज में इंतखाबात के तारीख का ऐलान हो चुका है और बड़ी जल्दी से जो है ये शेड्यूल जो है समाप्त होगा। शायद 87-88 के बाद ये पहली मर्तबा है कि इतने कम अरसे के अंदर और इतने कम फेजेज में इलेक्शन जो हैं जम्मू कश्मीर में कराए जा रहे हैं। जाहिर सी बात है कि पॉलिटिकल पार्टीज़ के लिए ये एक नया तजुर्बा होगा, लेकिन मैं नेशनल कॉन्फ्रेंस के तरफ से इतना ही कह सकता हूँ कि हम पहले से ही इस दिन की तैयारी में लगे हुए थे और बिल्कुल फौरी तौर हम अपना इलेक्शन का सिलसिला जो है वो शुरू कर लेंगे। इसके साथ साथ इलेक्शन कमीशन ऑफ इंडिया के तरफ से अभी जो मैं उनका प्रेस कॉन्फ्रेंस सुन रहा था, उन्होंने फ्री और फेयर पोल्स पे बहुत जोर दिया। उन्होंने सिक्योरिटी को लेके किसी तरह की पॉलिटिक्स नहीं होनी चाहिए उसका जिक्र किया। तो मैं
فوری طور الیکشن کمیشن سے گزارش کرنا چاہتا ہوں. ہم انہیں ایک چٹھی بھی بھیج رہے ہیں آج کہ لگاتار پچھلے 24 گھنٹے میں جو بے شمار یہاں ٹرانسفریں ہوئیں, الیکشن کمیشن کو ان کا فوری طور جائزہ لینا چاہیے. কলকাতাত মমতা ব্যানার্জির বিশাল সমদল, চিকিৎসক ধর্ষণ হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ, রাজনৈতিক রণক্ষেত্র পরিণত আর জি কোর মেডিকেল কলেজ হাসপাতাল, দেশজুড়ে চিকিৎসকর প্রতিবাদের মাজতে মমতা প্রতিবাদী সমদল, বিরোধীর আক্রমণের প্রত্যুত্তর দিবলে এয়া সমদল উলিওয়া হয়েছে. দেশজুড়ে চিকিৎসকর প্রতিবাদের মাজতে মমতা প্রতিবাদী সমদল এয়া হাসপাতাল লন্ড বন্ধক লো বিরোধীক জগরিয়া করেছে আর এক বিশাল সমদল বাহির উলিওয়া দেখবলে পাওয়া গেছে. কলকাতাত মমতা ব্যানার্জির এক বিশাল সমদল যার ঘুড়ি ধরেছে মমতা ব্যানার্জি. দেশজুড়ে চিকিৎসকর প্রতিবাদর মাজতে এনে ধরনের প্রতিবাদী কার্যসূচী গ্রহণ করেছে মমতা ব্যানার্জি. আর কিছু লাইভ ভিজুয়ালস এ আমার হাতত, আর এই আমি আর এফালে যখন উইন্ডোত আমি দেখাইছো এ লন্ড ভন্ড করার দৃশ্য, বাহন ভাঙি দিয়া পর আরম্ভ করে তাতে যিমানখিনি ক্ষতিগ্রস্ত হয়েছে এই প্রতিবাদকারী সকলে এনে ধরনের তাত যে লন্ড ভন্ড করার যে ঘটনা সংঘটিত হল তাক আসলে কিছু রাজনীতিকরণও করা হয়েছে. আজি এয়া দেখবলে পাওয়া গেছে তাত কলকাতাত মমতার সমদল উলিওয়া হয়েছে, মমতা ব্যানার্জির বিশাল সমদল উলিয়াইছে. এফালে চিকিৎসালয় লন্ড বন্ধ করার দৃশ্যও দেখাই গেছো আমি, প্রতিবাদকারীয়ে লন্ড বন্ধ করেছে, রাজনৈতিক রণক্ষেত্র পরিণত হয়ে পড়েছে এটা এই বিশেষ চিকিৎসালয় আর জি কোর চিকিৎসালয়, গতি রাজনৈতিক রণক্ষেত্র পরিণত হয়েছে. কারণ মমতা ব্যানার্জিয়ে কোয়া মতে এয়া আসলতে এক রাজনীতির তাক গোন্ধ পাইছে সেই কথাও উল্লেখ করেছে. আর এনে ধরনের প্রতিবাদী কার্যসূচী দুটাকর দৃশ্য আমি দেখাইছো, গতি কলকাতাত এয়া আজির দিনটির দৃশ্য যত মমতা ব্যানার্জিয়ে এক সমদল বাহির করেছে, মহিলাসকলে প্রতিবাদী কার্যসূচী গ্রহণ করেছে. আর ইফালে দেখবলে পাওয়া গেছে এয়া এয়া লন্ড ভন্ড করার দৃশ্য, প্রতিবাদকারীসকলে আনকি আরক্ষীয়ে যথেষ্টখিনি চেষ্টা করেছিল নিয়ন্ত্রণে আনিবর বাবে, কিন্তু সেয়া সম্ভব নহল, গতি এক প্রকার রাজনৈতিক রণক্ষেত্র পরিণত হয়েছে. আর ইটু দলে সিটু দলক দোষারোপ করা দেখবলে পাওয়া গেছে, বিশেষ বিরোধীক জগরিয়া করেছে মমতা ব্যানার্জিয়ে যে এয়া বিরোধীর ষড়যন্ত্র, আর সেইভাবে তাত প্রতিবাদকারী সকলে এনে ধরনের লন্ড ভন্ড করেছে. ইতিমধ্যে আরক্ষীয়ে আটকও করেছে, কেবাজনকো আটক করেছে. কারণ এনে ধরনের লন্ড ভন্ড করার ফলত চিকিৎসালয়খনত যেখানে ক্ষতি হয়েছে তার উপরে তাত যেখানি প্রমাণ আছে সেয়াও নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অধিক, গতি ক্ষেত্রে আরক্ষীয়ে তাত বিহিত ব্যবস্থা গ্রহণ করেছে. আর এফালে মমতা ব্যানার্জিয়ে আজি সমদল উলিয়াইছে. লড়িতে
আর মমতা ব্যানার্জিয়ে সমগ্র ঘটনাক বিশেষ কালি যে লণ্ডভণ্ড করা হল প্রতিবাদকারী সকলের দ্বারা তার বিরোধীক জগরিয়া করেছে, কিন্তু অতি ক্ষিপ্রতার যাতে তদন্ত হোক, অতি ক্ষিপ্রতার যাতে তদন্ত গতি আগবাহক আর অতি সালে যাতে শাস্তি বিহা হয়, ফাঁসি দিয়া হয় তার দাবির আজ এনে ধরনের প্রতিবাদী কার্যসূচী গ্রহণ করেছে। বর্তমান মঞ্চ উপবিষ্ট হয়েছে, এয়া কলকাতার আমি লাইভ ভিজুয়ালস দেখায় গেছো আর তাত এনে ধরনের প্রতিবাদী কার্যসূচী গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেসে। মমতা ব্যানার্জির বিশাল সমদল, এই সমদল আহি এঠাইত উপস্থিত হয়ে এনে ধরনের স্লোগান দিছে যে দোষীদের ফাঁসি চাই। আর আন এক ব্রেকিং নিউজ, গণেশগুড়ি নয়নপুরত বোমাতঙ্ক, এটা টিনের বাকসক লয় আতঙ্কময় পরিবেশের সৃষ্টি হয়েছে। পরিত্যক্ত বাকসত বোমা থাকার সন্দেহ প্রকাশ করা হয়েছে। ঘটনাস্থলীত উপস্থিত হয়েছে আরক্ষী বোমা বিশেষজ্ঞর দল। ঘটনাস্থলীত ইতিমধ্যে আরক্ষী আর বোমা বিশেষজ্ঞর দল উপস্থিত হয়েছে, ইয়া দেখাইছো। আর ইয়াত এটা টিনের বাকস আছে, এই টিনের বাকসটুক সন্দিহান হয়েছে, সন্দেহ আছে যে ইয়াত বোমা সংস্থাপন করব পারে, কারণ যেহেতু কালির দিনটোতে রাজ্য বিভিন্ন প্রান্ত 25টা স্থানত ইতিমধ্যে বোমা সংস্থাপন করার কথা আহিছে। গতি তেনক্ষেত্র এটা সন্দেহযুক্ত তার টিনের বাকস দেখবলে পাওয়া গেছে নয়নপুরত, আর পরিত্যক্ত অবস্থাতেই যেহেতু বাকসট রখা হয়েছে, গতি গণেশগুড়ি নয়নপুরত সন্দেহজনক অবস্থাত একটা বাকস তাত উদ্ধার করা হয়েছে, যত বোমা থাকা বলে একটা সন্দেহ প্রকাশ করা হয়েছে। বর্তমান তাত আরক্ষীর দল উপস্থিত হয়েছে। আরক্ষীর এনকাউন্টার, আরক্ষীর এনকাউন্টারত নিহত হয়েছে মোস্ট ওয়ান্টেড আনোয়ার হোসেন ওরফে বগা। গুয়াহাটী মোবাইল চুরি গ্যাংর মাস্টার মাইন্ড আছিল বগা। দক্ষিণ কামরূপের বিভিন্ন অঞ্চলত বগার সন্ত্রাস চলেছিল। বিজয়নগর আরক্ষী গুলিত নিহত হয়েছে আনোয়ার হোসেন ওরফে বগা। গোপন সূত্রের ভিত্তিত আরক্ষী অভিযান চলাইছিল ওলাকবাড়ী নহিরা সত্রপাড়াত। বগার উপস্থিতির তথ্য পাওয়া গেছিল, প্রথমে আরক্ষীলে গুলিচালনা করেছিল বগায়, আর প্রত্যুত্তরত আরক্ষীয়ে চলওয়া গুলিত নিহত হয় বগা। পলাবলে সক্ষম হয় আনোয়ারর দুই সহযোগী। এনকাউন্টারের ঘটনা সংঘটিত হয়েছে পলাকবাড়ীত। এনকাউন্টার মোস্ট ওয়ান্টেড আনোয়ার হোসেন ওরফে বগা নিহত হয়েছে। প্রথমে বগায় আরক্ষীলে গুলিচালনা করেছিল, পরবর্তী সময় আরক্ষীয়ে গুলিচালনা করবলে বাধ্য হয় আর এই এনকাউন্টার সংঘটিত হয়েছে। এনকাউন্টারত মোস্ট ওয়ান্টেড বগা নামের যে অপরাধী, বহু মোবাইল ফোন চুরি কাণ্ডের সঙ্গে জড়িত, মোস্ট ওয়ান্টেড আনোয়ার হোসেন ওরফে বগা নিহত হওয়ার খবর আহি পড়েছে। ধ্রুব কলিতা আছে ফোনযোগে সংযুক্ত হয়, অধিক জানাব ধ্রুব। হয় বাপরি, দক্ষিণ কামরূপ বিজয়নগর আরক্ষী চকীর গুলিত নিহত হয় দুর্ভিক্ষ ডকাইত চুর বগা আনোয়ার হোসেন ওরফে বগা। আর বগাই দীর্ঘদিন ধরে গুয়াহাটী মহানগরীকে ধরে দক্ষিণ কামরূপর বিভিন্ন স্থানত চেইন চুরি কেসের জড়িত আছিল, আর বিভিন্ন বাইক চুরি হোক বা মোবাইল চুরি হোক বিভিন্ন চুরি কার্যের জড়িত আছিল। আরক্ষীয়ে বগাক বিচারি আছিল। আর কিছুদিন পূর্বে বগায় পলাশবাড়ী সমষ্টির বিজয়নগরত বিজয়নগরের এঘর মানুষের ঘর যে পিস্তল দেখুয়াই লুটপাটও করেছিল, তার পিছত পলাশবাড়ী আরক্ষী বিজয়নগর আরক্ষী চকীয়ে বগাক বিচারি আছিল, কিন্তু বিচারি পোৱা নাছিল। বগা আত্মগোপন করে আছিল। তারপর বগার ভাতৃক পুত্রক আরক্ষীয়ে গ্রেপ্তার করেছিল। আজি আরক্ষীয়ে গোপন সূত্রের মতে পলাশবাড়ির নহিরা সত্রপাড়ার অঞ্চলত বগাই ড্রাগস লৈ তাত প্রবেশ করেছিল, আর বগার লগত আছিল তো তিনজন সহযোগী। আর বগাক আরক্ষী বগাই গুলি প্রথমে গুলি চলাইছিল, তারপর আরক্ষীয়ে বগা গুলি করে আর ঠিকাতে নিহত হয়। ধন্যবাদ জানাইছো ধ্রুব। হাতগাঁওত উদ্ধার হয়েছে সন্দেহজনক আইডি, প্রায় দেড় কেজি ওজনের সন্দেহজনক আইডি উদ্ধার হয়েছে স্নিফার ডগর সহায়ত সেনার সফল অভিযান। সেনার স্নিফার ডগে উলিয়াই দিলে সন্দেহজনক আইডি, পূর্বে মেটেল ডিটেক্টর রবটেরে অভিযান চলোয়া হয়েছিল। অত্যাধুনিক প্রযুক্তিরে নোয়ারা কাম করে দেখালে রিবক নামের সেনার একটা কুকুরে। আর ডিটনেটর সার্কিট আর বিস্ফোরক জাতীয় সামগ্রী উদ্ধার হয়েছে সন্দেহজনক আইডি, ট্রিগারিং মেকানিজম নাই। দুদিন ধরে সেনায় চলা অভিযানত উদ্ধার হয়েছে সন্দেহজনক বোমা। বোমা বিশেষজ্ঞর পরীক্ষার অন্তত আরক্ষী আয়ুক্ত মন্তব্য করে সক্রিয় অবস্থাত আছিল আইডি সদৃশ বোমা। আর আমি আকো এবার এখানে ভিজুয়ালস এক্সক্লুসিভ আমি দেখাইছো, ডেড় কেজি ওজনের সন্দেহজনক আইডি, ডিটনেটর সার্কিট আর বিস্ফোরক জাতীয় সামগ্রী উদ্ধার হয়েছে, সন্দেহজনক আইডি ট্রিগারিং মেকানিজম নাই। দুদিন ধরে সেনায় অভিযান চলাইছিল, অভিযানের অন্তত উদ্ধার হয়েছে প্রায় দেড় কেজি ওজনের সন্দেহজনক এই আইডি। যোৱাকালি আমি দুটা জায়গার পর আই ই ডি সদৃশ একটা আমি স্ট্রাকচার পাইছো পানবজারের পর আর গান্ধী বস্তির পর। আর যেহেতু খবর আসে যে সাতগাঁও, সাতগাঁওতো কেনেকা একটা
আই ডি পত্রিক প্রস্তুত হওয়া হয়েছে। গতিকে যা রাতেও আমি চালো, আজি রাতেপা আমি পালো, যাকালি যা বস্তু পাইছো আই ডি পত্রিক একই ধরনের বস্তু ইয়াতো পাওয়া গেছে। তাতে ডিটোনেটর আছে, সার্কিট আছে, আর এক্সপ্লোসিভ জাতীয় সাবস্টেন্স আছে। কিন্তু এক্সপ্লোসিভ হয় নে নহয়, আর যদিহে এক্সপ্লোসিভ হয় কোনটো ক্যাটেগরি এক্সপ্লোসিভ, সেইখানে আমি কেমিক্যাল এক্সামিনেশনের পিছত দেখব। স্যার কালি যেটা পাইছিল তাতেও এটা শক্তিশালী আছে নাকি? মইতো টেকনিক্যাল পার্সন নহয়, কালি যেটা পাওয়া গেছে একই ধরনের বস্তু আজি পাওয়া গেছে, আর ট্রিগারিং মেকানিজমটো ইয়াত আছে। মই জোখি চোৱা নাই। লাস্ট গেটতো আছে বুলি যেহেতু কৈছিলে, গতিকে পুলিশের ফালের পৰা আমাৰ যিখিনি সাবধানতা অবলম্বন কৰিব লাগে সেইখিনি কৰা হৈছে। শুনে মে আয়া আরডিএক্স হ্যাঁ এক কেজি সাইজ কা বম বোল রা হ্যাঁ, অভি ডিফিউজ কে লিয়ে আর্মি কা ডিসপোজাল ইনে ডিফিউজ কর রা হ্যাঁ ইসকো। আর ইফালে দিসপুর লাস্ট গেটত উদ্ধার হয়েছে বিস্ফোরক সামগ্রী, ডিটনেটর আর 12 ভোল্টর ব্যাটারি উদ্ধার হয়েছে। নিষ্ক্রিয় করলে লাস্ট গেটত উদ্ধার হওয়া সন্দেহজনক আই ডিটু প্লাস আর কেসিরে বোমা বিশেষজ্ঞে তার কাটি নিষ্ক্রিয় করলে সন্দেহজনক আই ডিটু। নিষ্ক্রিয় করা হয়েছে লাস্ট গেটত যে সন্দেহজনক আই ডি উদ্ধার হওয়ার কথা আমি ইতিমধ্যে কোথায় যে সক্রিয় অবস্থা আসলে আই ডি সদৃশ বোমা। ইফালে দিসপুর লাস্ট গেটত উদ্ধার হওয়া বিস্ফোরক সামগ্রী ইতিমধ্যে সেয়া উদ্ধার করা হয়েছে, 12 ভোল্টর ব্যাটারি উদ্ধার করা হয়েছে। কালিরেপরা যেহেতু আরক্ষী সেনা আরক্ষী সকলো ব্যস্ত হয়ে আছে, ঠায়ে ঠায়ে এনে ধরনের আই ডি বা বোমা সংস্থাপনের কথা পোহরলে অহার পিছতে তাত অতি তৎপরতার আসলে অভিযান চলাই থাকা হয়েছে। তার মাজতে এই লাস্ট গেটত আমি কৈছো যে ইতিমধ্যে নিষ্ক্রিয় করে পেলওয়া হয়েছে দিসপুর লাস্ট গেটত উদ্ধার হয়েছে বিস্ফোরক সামগ্রী। ন কিছু হিসাবে আমি দেখাইছো বোমা বিশেষজ্ঞর দল তাত উপস্থিত হয়েছে, উদ্ধার উপস্থিত হওয়ার পিছতে আই ডি টু নিষ্ক্রিয় করা হয়েছে। যাকালি যধরনের পোয়া গেছিল আজি যা বোমা সদৃশ বস্তু পোয়া গেছে তাতো সেই একই ধরনের বস্তু আছে, যত ট্রিগারিং মেকানিজম নাই। গতিকে আমার যিখিনি তথ্য আমার হাতত আহি পড়েছিল, যদিও আটটা স্থানের কথা প্রেস বিজ্ঞপ্তিটোত আছিল, কিন্তু শেষত আমার খবর মতে এই চারিটা স্থানতে স্থাপন করেছিল অলপ দূরত, আর কিন্তু সেটু ফুটিব পড়া অবস্থাত নাছিলে। গতিকে সেই চারিটা বস্তু আমি উদ্ধার করেছো, এটা আমার তদন্ত চলিব আর ফরেন্সিক এক্সামিনেশনের পিছত আর বোমা এক্সপার্টর অপিনিয়ন পোৱাৰ পিছতহে আমি সঠিককৈ কব পাৰিম কি ধরনের সার্কিট, কি ধরনের ডিটোনেটর বা কি ধরনের এক্সপ্লোসিভ বা এক্সপ্লোসিভ হয় না। আমি এতিয়া এতিয়া যিমানখিনি আমি তথ্য যোগাড় কৰিব পাৰিলো সেই তথ্যমতে এই চারি জায়গাতে সংস্থাপিত কৰিছিলে আৰু ইয়াৰ বাদে নাই। আর ইফালে মালিগাঁওতো বোমা বিচারি আরক্ষী অভিযান চলাই আছে, বোমাতঙ্কর পিছতে মালিগাঁওত বিদ্যালয় বন্ধ করা হয়েছে, নিরাপত্তার খাতিরত বন্ধ রখা হয়েছে নেতাজি বিদ্যাপীঠ এইচ এস স্কুল। মালিগাঁওত বিদ্যালয় বন্ধ রাখি আরক্ষী অভিযান চলায়, মালিগাঁওর গৌশালালে যাওয়ার পথত চলেছে অভিযান, পথের দুই কাষে বেরিকেড লগায় অভিযান চলাইছে আরক্ষী। প্রাক্তন আলফা নেতা অনুপ চেতিয়ার ঘর বোমা সংস্থাপনের সন্দেহ, চেতিয়ার তিনিচুকিয়ার পানি তোলার ঘরের চৌহদত বোমা সংস্থাপনের সন্দেহ প্রকাশ করা হয়েছে। অনুপ চেতিয়ার ঘরের চৌহদর দুটা স্থানত বোমা সংস্থাপনের সন্দেহ, বোমা সংস্থাপনের সন্দেহত চেতিয়ার বাসগৃহত আরক্ষী অভিযান চলাইছে। অনুপ চেতিয়ার তিনিচুকিয়ার ঘরের চৌহদতো বোমা সংস্থাপনের সন্দেহ প্রকাশ করা হয়েছে, পানি তোলা তিনিচুকিয়া আরক্ষী অভিযান চলাইছে। আলফা স্বাধীনের মুখ্য সেনাধ্যক্ষ পরেশ বড়া শীঘ্রে আলোচনার মজিয়ালে আনবলে সরকারক আহ্বান জানাইছে অনুপ চেতিয়ায়। নিরীহ লোকর হত্যালীলা পুনরাবৃত্তি নকরিবলে পরেশ বড়াক অনুরোধ জানায়, এতিয়াও আলফা স্বাধীনের শক্তি আছে বলে মন্তব্য করেছে প্রাক্তন আলফা নেতা অনুপ চেতিয়ায়। হেৰি কৰিব নোৱাৰে, কাৰণ এটা কথা হ'ল কি, মানুহৰ জীৱন লোৱাটো সহজ কিন্তু জীৱন দান কৰাটো বহুত কঠিন কাম। গতিকে মই আলফা স্বাধীনৰ নেতৃত্বলৈ আহ্বান জনাইছোঁ যে আপোনালোকে অন্ততঃ বিবেচনা কৰিব অসমীয়া মানুহখিনিৰ যাতে ক্ষতি নহয়। পরেশ বড়ুয়াইতো কেতিয়াও আলোচনালৈ নাহোঁ বুলি কোৱা নাই, তেওঁ আলোচনালৈ আহোঁ বুলিয়ে কৈছে। গতিকে কথাটো হ'ল কি, চৰকাৰে অন্ততঃ শুনিব লাগে তেওঁ যিখিনি বক্তব্য, তেওঁ কি বিচাৰে, তেওঁৰ অন্ততঃ দাবীখিনি শুনাত যে কোনো আপত্তি থাকিব পাৰে বুলি মই নাভাবোঁ। ইমানখিনি নিৰাপত্তা শক্তিশালী কৰাৰ পিছতো তেওঁলোকে বোমা প্ৰতিষ্ঠা কৰিছে, নিশ্চয় শক্তি আছে, আৰু সেই শক্তিটো তেওঁলোকক যদি কোনোবাই দুৰ্বল বুলি ভাবিছে সেইটো তেওঁলোকে প্ৰতিষ্ঠা কৰিছে।
আর আলফার প্রাক্তন সাধারণ সম্পাদক অনুপ চেতিয়া ঘর চৌহদত বোমা সংস্থাপন করা সন্দর্ভত আলফার সেনাধ্যক্ষ পরেশ বড়ার ভাতৃ বিমল বড়াই প্রতিক্রিয়া প্রকাশ করেছে। এই সন্দর্ভত আমার এক বিশেষ প্রতিবেদন আগ্রহাম। কিছু সময় পূর্বে অনুপ চেতিয়া ডাঙরিয়ার ঘরতো ইতিমধ্যে আরক্ষী অভিযান চলা দেখা পাওয়া গেছে। ধন্যবাদ আপনার চ্যানেল নিউজ 18। প্রথম কথা তো আমি চাব লাগবে এই ঘটনাবিল কিয় হবল পাইছে আর সমস্যাবিল এতিয়াও কিয় আমি জিয়াই রাখিছে। এইবিলাক সরকারকেও আমি আহ্বান জানাম, যেহেতু মই এটা এটা দলত অগপর দল মই যোগদান করলো, যোগদান করছো রাজনীতিভাবে আমি যদি কিবা এটা কথা কবলে আমি দলত বা আমার যেখানে আমি মিত্রজোট আছো আমি উত্থাপন করে পাইম। গতি আমি আলফা সেনাধ্যক্ষ পরেশ বড়ুৱা ডাঙৰীয়াকে আহ্বান জানাম যাতে এনেকুৱা ধৰণৰ যিটো অশান্তিকৰ পৰিস্থিতি হয় বা আমাৰ অসমখনৰ অসমীয়া মানুহৰ ইয়াত আমাৰ অসমীয়া মানুহেই বিশেষকৈ ক্ষতি বেছি হ'ব। গতিকে আমি এইটোৱে আহ্বান জনাওঁ যাতে এনেকুৱাবিলাক যিবিলাক কুটাঘাতমূলক কাম আছে এইবিলাক তেওঁলোক বিৰত থাকিবলৈ আমি সেইটোৱে আহ্বান জনাওঁ। আমি চাইছোঁ যে 1990 চনৰ যিবিলাক ঘটনা হ'ল সেই বজৰং অপাৰেশ্যনৰ দিনৰ পৰা অসমীয়া মানুহৰ বেছি ইয়াত আমি ভুক্তভোগী, যিজন লাহে লাহে সেই পৰিৱেশটো এতিয়া শান্তিৰ পৰিৱেশ এটা আহিছে সেই পৰিৱেশটোত আমি যাতে বিনষ্ট কৰিব নালাগে আমি সেইকাৰণে চৰকাৰ পক্ষকো আৰু আলফা স্বাধীনকো আমি আহ্বান জনাইছোঁ। যিহেতু তেওঁলোকে এটা খুঁটি ধৰি আছে যে সাৰ্বভৌমত্বৰ ওপৰত আলোচনা হ'ব লাগে, সেই কথাটো লৈ তেওঁলোকৰ ওপৰত এতিয়া অলপ এখন প্ৰাচীৰ সৃষ্টি হৈ আছে। গতিকে সেই প্ৰাচীৰখন আঁতৰাবৰ কাৰণে চৰকাৰ পক্ষ আমি আহ্বান জনাওঁ, কিয়নো যে বাহিৰত গৈ হ'লেও ক'ৰবাত গৈ হ'লেও তেওঁলোকে সেই আলোচনা দুৱাৰখন আকৌ খুলিব লাগে, কিয়নো তেওঁলোক ইয়াত আহিব নোৱাৰে। বাহিৰৰ অইন তৃতীয় ৰাষ্ট্ৰত গৈ হ'লেও এইবিলাক আলোচনা কৰি সমাধান কৰিব লাগে, আমি সেইটোৱেই তেওঁলোক আহ্বান জনাওঁ। নহ'লে বাৰে বাৰে নহ'লে এনেকুৱা ধৰণৰ আমি খবৰ বাতৰি আমি শুনিবলৈ নিবিচাৰোঁ। চৰকাৰকো আহ্বান জনাওঁ যাতে ৰাজনীতিকৰণ নকৰি এই সমস্যাটো সমাধান কৰিব লাগে। যিটো আলোচনাপন্থী আছিলে তেওঁলোকৰ যি ধৰণৰ আলোচনা কৰি মেলি যি পেকেজ কি আনিলে সেইবিলাকো আমি সিমান জ্ঞাত নহয়। ইয়াৰ উপৰি আমি ভাবোঁ এতিয়া ৰাজনীতিৰ ক্ষেত্ৰত আমি মই এতিয়া যি সেইকাৰণে সোমাইছোঁ যোগদান কৰিছোঁ, সমবিতন যিটো সমবিকাশ এইটো হ'ব লাগে চবেই জানে। যিটো আমাৰ কেইটামান জনগোষ্ঠী আছে ঠিক যেনে মৰাণ মটক আমাৰ জনগোষ্ঠী আছে, এই জনগোষ্ঠী দুটা আমাৰ যি দুজন দুজনকৈ MLA আছে তেওঁলোকক যদি সমমৰ্যাদা ঠিক তেনেধৰণে অন্য যেনে জনগোষ্ঠীবিলাকক মন্ত্ৰিত্বত তেওঁ অন্তৰ্ভুক্ত কৰিছে, গতিকে তেনেকুৱা ক্ষেত্ৰতো আমাৰ এই মানুহখিনিক এজন বা দুজন তেওঁলোক সুবিধা দিব লাগে মন্ত্ৰিত্বৰ কাৰণে। প্ৰায়বিলাক আমি চাই আছোঁ তেওঁলোক প্ৰায় বঞ্চিত হৈছে, গতিকে আমি আহ্বান জনাম মই এফালৰ পৰা যদি কেনেকৈ আমাৰ মন্ত্ৰীৰ সাল সলনি হয় তেনেহ'লে আমাৰ মটক মৰাণৰ বা যিকোনো এজনক মন্ত্ৰিত্বৰ স্থান দিব লাগে তাত, মই সেইটো এটা আহ্বান জনাওঁ কিছুমান ক্ষেত্ৰত। সেইকাৰণে সকলোবিলাক যিবিলাক আমাৰ এইবিলাক সমস্যাবিলাক আমি চালি দি চাব লাগিব, কেনেকৈ আমি অসমখনক বা জাতিটোক আগুৱাই নিব লাগে সেইখিনি কথা চিন্তা কৰি আমি এইটোৱে ভাবোঁ যে আলোচনাটো এই আকৌ ইয়াৰ বাটটো মুকলি কৰিব লাগে যিকোনো পৰ্যায়লৈ গৈ হ'লেও সাৰ্বভৌমত্ব যে দিব লাগে সেইটো কথা বাৰে বাৰে তেওঁ কৈ আছে যে সাৰ্বভৌমত্ব মই দিব লাগে কৈ আলোচনাটো হ'ব লাগে। মই কি কেনেকুৱা ধৰণে আমি কি পাম কি নাপাম তাতে ওলাই যাব, আমি এতিয়াও সেইটো খালি আলোচনা আগেই কোৱাৰ কাৰণে যিটো খুঁটি সেইটো ধৰি আছে কথা সেইটো বাৰে একেবাৰে খোলাখুলিভাৱে কৈ দিছে। চৰকাৰে যদি অইন কিবা এটা ভাবি লৈছে আৰু নকওঁ বুলি ভাবে তেতিয়া আমাৰ ক'বলগীয়া নাই। মই সেইকাৰণেই ৰাজনীতিত মই যোগদান দিছোঁ, ৰাজনীতি দল নহ'লে মোৰ কোনো ইয়াত স্বাৰ্থ নাই। মই সেইটো কাৰণে যাতে খোলাখুলি হিচাপে কথা ক'ব পাৰোঁ মই সেইটো কাৰণে মই অন্য মানুহে বা ক'বালৈ অলপ তেওঁলোকে দ্বিধাবোধ কৰিব, গতিকে মই সেইকাৰণে খোলাখুলি আপোনালোকৰ চেনেলৰ যোগেদি মই এইখিনি কথা মই জনাইছোঁ। ইয়াৰে সৈতে বিয়লি বাতৰি পাবি দিয়া লৈছোঁ, নমস্কাৰ।